মোরা এই যে বান্দি পড়েছে যেগুলো শুরু ওড়ে মোবাইল, ঠিক আছে? মাঝের মাঝে দর্শক হানি কিংসের পক্ষ থেকে আমরা এখন এই মৌচাকটি সংগ্রহ করছি। যে মশাল লইয়াও, বালতি লইয়াও, বালতিতে দড়ি লাগাও, দড়ি লাগাবা, বালতিতে দড়ি লাগাও। দড়ি প্রয়োজন নাই। হ্যাঁ, দড়ি প্রয়োজন নাই। প্রয়োজন নাই? শিওর? হ্যাঁ। ওকে, তাহলে দড়ি লাগবে না। তাহলে বালতিটা লাও, একজন আছে। এই যে কারু গ্যাস লাইট করে মোটা করে বানাই। সবাই চলে আসো মৌচাকের কাছে। এই যে আমরা এখন মৌচাকটি কাটবো। হানি কিংসের দর্শক ভাই ও বন্ধুরা, এই যে দেখেন, এই যে মৌচাকটি দেখতে পাচ্ছেন, এটা এখন আমরা কাটবো। তো আমাদের সাথেই থাকুন, খুব বড় একটা মৌচাক। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন পুরো ভিডিওটা, মৌচাকটি কিভাবে কাটা হয়। এই যে গাইছে পোলাপান কিন্তু এই জায়গায় আইসা মৌচাক কাটা দেখবে এরা। আপনারা তো গাইস মোবাইলে দেখতেছেন, এরা কিন্তু গাইস সরাসরি দেখবে, ঠিক আছে? আপনাদের থেকে কিন্তু এরা অনেক হ্যাপি। আইসো জাকারিয়া ফার্স্ট। তো গাইস আমাদের সম্পূর্ণ সরঞ্জাম রেডি। এখন জাস্ট গাছে উঠবো, মৌচাকটি কাটবো, নেমে যাবো, শেষ আমাদের কাজ এইটুকুই। হ্যাঁ, এই যে মৌচাকটা গাইস, এটা আমাদের এই বছরের দ্বিতীয় চাক হবে। এর আগে একটা চাক কাটছি, তো 2023 সালের দ্বিতীয় চাক এটা আমরা কাটতেছি, দ্বিতীয়বারের মতো। মানে এটা হচ্ছে আমাদের লিস্টে দ্বিতীয় নাম্বার, 2 নাম্বার লিস্ট। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান মোবাইল কিন্তু এসে পড়েছে গাইস, সে কিন্তু এখন ক্যামেরা ধরবে। আর গাইস আমি মৌচাকটা এখন কাটবো, তো চলে আসুন এবং দেখুন পুরো চাকটা। এটা হলো আমাদের এবছরের, মানে আজকের দিনই আমরা 2টা কাটতেছি। এটা হচ্ছে লিস্টের 2 নাম্বার এবং এটা এবছরেরও 2 নাম্বার লিস্টে। তো এই যে আমাদের ক্যামেরাম্যান অ্যাসিস্ট্যান্ট যাই বলেন, সে গাছে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমি তো অলরেডি প্রস্তুতি নিয়েই ফেলেছি। এই কারু ধরো। এই মুসা দিগাও। এই যে গাইস এখন কিন্তু সম্পূর্ণ সব কিছু রেডি। আমরা এখন কালকে গ্যাস লাইট কই? এই যে আমার কাছে। মুসা দাঁড়াই দাও, আমার কিন্তু উঠতে সময় লাগে না, ঠিক আছে? আমি ওটার আগে তুমি উঠতে পারবা? দেখা ধর্ম দাঁড়াই দাও। আমরা ওইনে না বই একটু আওয়ালে যান, এটা ধরো। গাছের গাছের আওয়ালে যান, ঠিক আছে? ক্যামেরা কই? ক্যামেরা দাও। ধরছে। এই যে গাইস আমাদের কারু ধরানো শেষ, এখন আমরা গাছে উঠে যাচ্ছি। চলো তোমরা সবাই চলে যাও, ঘুরে চলে যাও। জোরে কামড় দিলে দৌড় দেবে না। ইন্ডিয়ান টুকটাক অ্যাটাকের চেষ্টা চলতেছে, কিন্তু টুকটাক অ্যাটাকের চেষ্টা চলতেছে। ভিডিও করতে পারতো তো? ভিডিও হইতেছে একই কোয়ালিটির একটু আইছে। ফোনটা এত বাড়াইছো কেন ভাই? স্টিকটা তো বাড়ান লাগে। সামনে যাবো? ওইদিকে যাও, ওদিক তাড়াতাড়ি। হ্যাঁ, ওদিক যাও তাড়াতাড়ি। ওকে। আমার নামে কি ভিডিও কর? এই যে মধু, কি হচ্ছে মধু?
চাক কাটা সম্পন্ন হলো। এই যে চাকটা কাটা সম্পূর্ণ হয়েছে। পোকাগুলো আবার চাকে আসতেছে। পুরো মধুটাই ফ্রেশ মধু একদম। এই ওগুলো লই যা কারিয়া, ওগুলো লই যা। তোর যে কিছু হয় না এটি এমনি ঘর আবার গোলাম দে। এই যে সম্পূর্ণ মধুটা। আর এরা হচ্ছে আমাদের দর্শক। এটা জুম করতো ওই পাশে যাওয়া ধরছিলাম তখন আর কি তাপ লাগছে ওগুলো ডিম, ওগুলো ডিম, এটা মধু, এটা মধু। কামড় দেবে যেটা মধু করে এটা করছি। আরে এই মারিস না হ্যাঁ গো ভমস মারে একটা আর কষ্টের মতো নিয়ে খাওয়ায়। হ্যাঁ, তোরা মার। কাম করলে ভমস মারা পাস। খালি মোমো আমাদের মাঝে ভাই আর দাদু ওই মুসলিম আর বেলুম তোরা কি মধু খাবি?